তো এখন ছেলেকে ড্রয়িংয়ে নিতে এসেছি, আর দেখো আকাশটা কি মেঘ করেছে। আর তোমাদের বলেছিলাম না, দেখো ভর্তি হয়ে গেছে জল। আর এই যে কাদা শুরু হয়েছে সবে, এই দেখো মাঠে জল। আর দেখো এখানে মাঠে কি চড়ছে দেখো। খেতে চাও কেউ? কমেন্ট করবে অবশ্যই, কে খেতে চাও। 4 পিস আছে এখানে, ধরে নিয়ে খেয়ে নিতে হবে চুরি করে। আর দেখো মেঘ করেছে খুব, আমি যেতে পারবো তার আগে বৃষ্টি না আসবে। সব মাঠে গরু, আমি যাচ্ছি। এই যে আমাদের এখানে মাঠে প্রচণ্ড মানে এত নিচু জায়গা, তো একটু বৃষ্টি হলেই জল জমে যায়। তো সেটা তোমাদের তো দেখালামই। আর আকাশটা তোমরা একটু ভালো করে খেয়াল করো, কিছু পাখি উঠছে, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। তো ছেলেকে নিয়ে আসছি, তো ব্যাগ রয়েছে কাছে, ভালো করে ক্যামেরাটা করতে পারছি না। দেখো পাখিগুলো উঠছে, দেখো দেখো। তা অনেকটা পাখি মানে অনেকটা ওই ওই দিকটা দেখো, দেখলে বুঝতে পারবে। আকাশটা দারুণ হয়েছে। 5 minutes later. তো চলে এসেছি রান্নাঘরে। আজকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এই উচ্ছেটা দেবো সিদ্ধ, ভাতে দেবো না, আলাদা দেবো সিদ্ধ। আর এখন লাউ চিংড়ি রেসিপিটা করব, সেটাই তোমাদের কাছে শেয়ার করব। তো এই দেখো ঢেকে মানে কেটে কুটে ঢেকে মানে ধুয়ে রেখে দিয়েছি। আর এই যে চিংড়িটাও এবার কেটে নেবো। তো চিংড়ির সাইজটা দারুণ, কার কার ভালো লাগে এই চিংড়ি খেতে অবশ্যই কমেন্ট করবে। তো এই দেখো চিংড়িগুলো, তো আমি চিংড়িগুলো একটু কেটে নিচ্ছি পরিষ্কার করে। তো চিংড়িটা কাটতে আমার টাইম লাগবে। তো গাইস, আর আজকের ভিডিওটা তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, দেখবে, চেষ্টা না আর হবে যে তোমাদের পুরো ভিডিওটাই ভালো লাগবে। তো আমি চিংড়িটা পুরো একদম পরিষ্কার করে কেটে ধুয়ে একদম প্লেটে সাজিয়ে নিয়েছি। আর গাইস আমি প্লাস্টিক করেই রাখি, এই কারণে কি কৌটো করে রাখলে আমার আছে, কিন্তু আমি কৌটো করে যদি রাখি তো আমি ফ্রিজে বেশি মাছ রাখতে পারবো না। আর প্লাস্টিক করে যদি রেখে দিই, তো দেখো আমি যে মাছগুলো যেভাবে রান্না করবো আমি ভাগ ভাগ করে নিয়ে রাখছি। মানে একসাথে একরকম, মানে এই যে এতটা মাছ আমি একসাথে রাখবো না। ধরো একটা রুই মাছ কেটে নিয়ে এসছে অনেকটা মাছ, তা সেটা আমি একসাথে রাখবো না। আমার পিস করে রোজ লাগবে রান্না করতে, আমি সেরকম করে ভাগ ভাগ করে রেখে দেবো। তাহলে কি হয়, যেটা আমি রান্না করব সেটা আমি নামিয়ে নেবো, তো সেইভাবে সুবিধা হয়। আর তুমি যদি একসাথে রেখে দাও তাহলে কি হবে, তোমাকে সবটাই বার করতে হবে, সেটাকে আবার তোমাকে নরম মানে শক্ত থাকবে, সেটাকে নরম করতে হবে। তো তখন ওই মাছটা আবার নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে বারবার যদি ওরকম করি। তো তোমরা কি করবে, আমি এরকমই করি, ভাগ ভাগ করে রেখে দিই। যখন যেটা রান্না করব করে নিয়ে ভাগ ভাগ করে নিয়ে প্লাস্টিক করে রেখে তারপর আলাদা আরেকটা প্লাস্টিকের মধ্যে করে দিয়ে তো ফ্রিজে রাখি। আর ফ্রিজেও ওই ডিপ ফ্রিজে আমি একটা প্লাস্টিক পাতিয়ে দিই, তাহলে কোনো আর নোংরা হয় না। তো ওইভাবেই করি। আর কৌটো করে আমি আগে রাখতাম যখন মাছের পরিমাণটা আমার কম থাকতো, কিন্তু মাছের পরিমাণটা এত বেশি হলে তখন কৌটো করে রাখলে সব মাছ আমি রাখতে পারবো না, ওই জন্য এইভাবেই রাখি। তো দেখো আমি এখানে আমার চেলা মাছ আছে, পমফ্লেট আছে, পাবদা আছে, তারপর চিংড়ি আছে, ফুল চিংড়ি আছে, মাছের ডিম আছে। এবার পমফ্লেট মাছ এখানে দুভাগ করে নেবো, যেহেতু 11-12 পিস মাছ। আবার জ্যান্ত একটা কাতলা মাছ নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, সেটাও আছে। তো সেটা আমি নামিয়ে নেবো মানে রান্না করার জন্য, ওটা আমি আজকে রান্না করব। কারণ মাছটা অনেকটা বড় ছিল, ওটা আগের দিনের মাছ, আমার হাফ করেছিলাম, হাফ রেখে দিয়েছিলাম, তো সেটা করব। তো এই আর ক্যামেরাটা আমার ছেলে করছে, আর আমি এইভাবে গুছিয়ে নিই, মানে তোমাদের দাদাভাই আজকে আসতে দেরি করেছে, তো সেই ফাঁকে এই কাজটা করে নিচ্ছি আমি, না হলে পরে করতাম। তো কাজটা গুছিয়ে নিয়ে তারপর রান্নার দিকে আবার যাব। ওদিকে রান্নার ভাতটা বসিয়ে দিয়ে এসেছি, ভাতটা হতে হতে আমার এই মাছগুলো সব ফ্রিজে রাখা হয়ে যাবে। তো গাইস, আমি কিভাবে মাছটা রাখছি তোমাদের যদি ভালো লাগে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও আমার কি ভুল হচ্ছে রাখা। তো সেভাবে এই দেখো আমি কাতলা মাছটা বের করে নিচ্ছি, এটা আমি রান্না করব। আর ওই পমফ্লেটগুলো রান্না করব, সেটা আমি বার করে নিচ্ছি। তো যেগুলো আমি রান্না করব সেগুলো বার করে নিয়েছি, আর যেগুলো আমি রেখে দেবো একদম আলাদা আলাদা ভাগ করে রেখে দিয়েছি। আর এই দেখো, আর ওইগুলো হচ্ছে ওইটাগুলো তেলের প্লাস্টিক, ওই প্লাস্টিক হলে ভালো হয়, একটু মাছের জল গলে পড়ে না। তো ওই জন্য যাতে ফ্রিজটা নোংরা না হয় আমি সেই জন্য ওগুলোতেও রাখি, সুবিধা হয় আর কি, যেটাতে সুবিধা হয় সেইভাবে রাখি। তো আমার এখানে লোটে মাছও আছে, সব রকম মাছ এনেছে। তো এখন বলছি না নোনা মাছের সিজন, তোমাদের একদিনকে আমি মাছের খটিতে, যেটা আড়ত বলে, একদিনকে যাব, সেদিনকে তোমাদের কাছে পুরোটাই শেয়ার করব, তোমরা আমার সাথে থাকবে। তো গাইস, গুড মর্নিং, তোমাদের সবাইকে নিয়ে সাথে নিয়ে ব্লগটা শুরু করে দিয়েছি।
তো সেটাই তোমরা দেখতে থাকো আর সাথে থাকো। আর গাইস, আজ বিকেল থেকে শরীরটা ভীষণ খারাপ। এসেছি অনেকক্ষণ ভয়েস করার জন্যে, কিন্তু বসেই আছি, মানে কিভাবে কথা বলবো বুঝতে পারছি না। সাথে আমার জায়ের মেয়ে মৌ এসেছে, ও আছে আমার সাথে, আসে যত রাতই হোক না কেন, ওকে ডাকলে ও আসে। তো মানে খুবই অনেকক্ষণ বসেছিলাম, তো কী করব করতে তো হবেই, তো সেই জন্যে। আর গাইস, তোমরা আমাকে কিন্তু ফুল সাপোর্ট করো। একদমই সাপোর্ট করছো না তোমরা, আমি কিন্তু তোমাদের ছেড়ে চলে যাব, কিন্তু একদমই সাপোর্ট করছো না তোমরা আমাকে। আগে তো সাপোর্ট করছিলে, এখন একদমই সাপোর্ট করছো না। আর দিদি ভাইকে একটা কমেন্টও করতে পারো, সেটাও করছো না। ব্লগ দেখছো, দেখে আর কমেন্ট করতে ভুলে যাচ্ছে। তোমাদের তো বারবার করে রিকোয়েস্ট করছি। তো এই দেখো, সব মাছ আমার গুছানো হয়ে গেছে, মানে প্যাকেট প্যাকেট করে একদম গিট মেরে দিয়েছি। তো এইবারে ফ্রিজের মধ্যে রেখে দেবো। আর ওখানে আমি ফ্রিজের মধ্যে, ডিপ ফ্রিজে আমি একটা প্লাস্টিক দিয়ে দিয়েছি, যেহেতু আমাদের ডবল ডোরের না, ওই জন্যে আমি ওখানে প্লাস্টিক দিয়ে তারপর সাজিয়ে দিলাম সুন্দর করে। আর পরে আমি একটু একটা জিনিস দিয়ে দেবো, মানে বাজার থেকে আমার আনা হয়নি, লেবু। লেবুটা দিয়ে রাখলে, একটা লেবু কেটে এভাবে দিয়ে রাখি, তাহলে মাছটা আরও ভালো থাকে আর কি, কোনো সমস্যা হয় না বেশি দিন থাকলেও। আর এই চিংড়িটা দিয়ে আমি আজকে রেসিপিটা করব, সেটাই তোমরা দেখতে থাকো গাইস। আর এখানে আমি কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আদা রসুনটা বেটে নিয়েছি। রসুনটা এখন রেসিপির জন্য না, মানে বেলাতে বাজার আসবে, মাংস আসবে, তখন মাংসটা করব। আর রসুনটা বেটে নিয়েছিলাম, থেকে গেছে ওটা আগের দিনে। তো আমার ভাতটা হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো ভাতটা। আর এখনও তোমাদের দাদাভাই এই সময়টা মাছের এতটাই চাপ, তো আসতে খুবই দেরি করে। আর ওই জন্যে খাবারটা খেতেও দেরি হয়ে যায় সকালে। তো আমার কড়া গরম হয়ে গিয়েছে অলরেডি, আমি তেলটা দিয়ে দিয়েছি এই যে। আর আজকে আমি সর্ষের তেল ব্যবহার করছি না, মানে যেটা ওই রাইস ব্র্যান্ড আছে, ওই রাইসের তেল, যেটা ইমামি রাইস ব্র্যান্ড, ওই তেলটা ব্যবহার করছি। তো তেল আমার মানে একটু গরম হতে হতে তোমাদের আমি মাছটা দেখিয়ে দিই, যে নুন হলুদ দিয়ে দিয়েছি চিংড়ি মাছে। সরি, চিংড়িটা আমার মাছ বললে অনেকে আবার কমেন্ট বাজে করবে। তো চিংড়িতে আমি হলুদ আর নুন মাখিয়ে দিয়েছি। আর এখানে শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। আর ফোড়ন দিয়ে দেবো রাঁধুনি, বিশেষত লাউতে রাঁধুনি ফোড়ন দিয়ে করলে আমার সুন্দর লাগে, গন্ধটা দারুণ লাগে, একদম খুব ভালো লাগে। তো রাঁধুনি ফোড়নটাও দিয়ে দিয়েছি। এইবার আমি মাছটা দিয়ে দিচ্ছি, আর এক ফোড়নেই আমি করে নেবো। বারবার আবার চিংড়িটা, মানে তাড়াতাড়িতে এরকমই ভালো, চিংড়িটা আবার ভেজে রাখবো, এর আবার তেল দিয়ে ফোড়ন দেবো, তার থেকে একবারে ফোড়ন দিয়ে চিংড়িটা দিয়ে সব কিছু দিয়ে দিচ্ছি একদম। মানে আদা বাটা, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কা বাটাটা, আলুটাও দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। আর দেখো, অ্যামেজিং লাগছে, দেখতে দারুণ লাগছে একদম। তো চিংড়িটা খেতে আমার ছেলে ভীষণই, এখন, আগে তো একদম খেতো না, এখন ভালোবাসে আর কি। তো এই চিংড়িটা খেতে ভালোবাসি। আর একটা চিংড়ি আছে রাবারের মতন, ওটা আবার খেতে ভালোবাসে না ও। তো এই দেখো, ভালো করে একদম চিংড়িটাও আমার হয়ে যাচ্ছে। আর চিংড়ি তো বেশি ভাজা ভাজা করলে শক্ত হয়ে যায়, তো চিংড়িটাও আমার কষা কষা হয়ে যাচ্ছে, এর মধ্যে আলুটাও আমার হয়ে যাচ্ছে। তো আমি দিয়ে দিচ্ছি। এবার লাউটা কেটে নিয়ে এসছে, আর লাউটা কী বলো তো, গোটা নিয়ে আসিনি, হাফ নিয়ে এসেছিলো বাজার থেকে, তাও ভালোই বড় লাউ। তো সব কিছু দিয়ে একটু ঢেকে দিলাম, ঢেকে দিয়ে আবার খুলে দিলাম, একটু ভালো করে নেড়ে নেবো। আর এইবারে লাউটা আমি মানে চাপা বসিয়ে, মানে ঢাকনাটা দিয়ে আর একটু মশলা করে নেবো, মানে যা যা লাগবে। ওদিকে আমার উচ্ছে সিদ্ধ হচ্ছে, এই দেখো মাংস রান্না হবে বেলার দিকে, তো তার সরঞ্জামটাও আমি একদম মানে গুছিয়ে যতটা নেওয়া যায় আর কি, তোমাদের দাদাভাই বাড়ি আসার আগে যতটা মানে গুছিয়ে নেওয়া যায়, কারণ ছেলেরা বাড়ি আসলে তখন তাদের পেছনে অনেকটা কাজ করতে লাগে। তো আমি এখন আলু কেটে, আদা রসুন পেঁয়াজ সব ছাড়িয়ে নেবো, ছাড়িয়ে নিয়ে ধুয়ে টুয়ে সব করে রেডি করে রেখে দেবো, সুন্দর করে এই যে গুছিয়ে নিচ্ছে একদম। কারণ তোমাদের দাদাভাই বাড়ি আসলে তখন সমস্যা হয়। আর দেরি করে দেখো, তো আগের বলাকে তো তোমাদের বলেছে, আগের দিন 12:30টায় এসেছে, তা তখন খাওয়া হয়েছে, সকালের খাওয়া হয়নি, দুপুরের মানে 12:30টায় খাওয়া হয়েছে, খেতে খেতে 1টা বেজে গিয়েছে, আর দুপুরে আর খাওয়া দাওয়া হয়নি। তো খাবার দাবার লাস্টে বিকেলের জন্য থেকে গিয়েছিল। তো এই দেখো, ওদিকে আমার রসুন টসুন ছাড়ানো হয়ে গেছে, তরকারির কাছে চলে এসেছি ঢাকনা খুলে দিয়ে। আর গাইস, যদি ভালো লেগে থাকে তো অবশ্যই দিদিভাইকে একটা লাইক করে দিও, আর বন্ধুদের কাছে অনেক অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখতে থাকো। এই দেখো, আর কেমন হচ্ছে আমার লাউ রেসিপিটা, একটু নুন কম হয়েছিল, আমি টেস্ট করে দেখলাম, তো ফের আবার নুন দিয়েছি। অনেকেই লাউয়ের দিতে একটু চিনি অ্যাড করে, কিন্তু আমরা চিনি অ্যাড করি না, কারণ চিংড়ি দিয়ে করলে যে মিষ্টি মিষ্টি ভাবটা আসে, আর চিনি অ্যাড করতে হয় না। আমরা চিনি তো বাড়িতে আনিই না, একদম বলতে গেলে চিনিটা আমাদের একদম খাওয়া হয় না। মাঝে মাঝে আমি একটু লুকিয়ে নিয়ে আসি কোনো কারণ হলে। তো এই দেখো, হয়েই গিয়েছে রান্না, এবার নামিয়ে নেবো। তো দেখো,
চিংড়িগুলো আমি মাঝখানে খোসা ছাড়িয়েছিলাম আর মাথার দিকে লেজের দিকে রেখে দিয়েছিলাম। তো অলরেডি আমার লাউ চিংড়িটা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। আর সকালের টিফিন হবে আজকে লাউ চিংড়ি আর উচ্ছে আলু সিদ্ধ দিয়ে। A few moments later. আজকে ভাত বাড়ছে কে দেখো। আর এখন আমরা সকালের খাওয়া খাচ্ছি 11:30। আছে উচ্ছেটা আলাদা সিদ্ধ করেছি। তো আমার ছেলে একটু রাগ হয়েছিল, তো ওই জন্য বলছে আলু সিদ্ধ খাবো না, চিংড়ি খাবো না, কিছুই খাবো না। মানে ও সেই ড্রয়িংয়ে গিয়েছিল, ওখানে ওর ম্যাম আর কি যে ফুলটা করে দিয়েছিল ওর পছন্দ না, ও অন্যটা পছন্দ। আমি বললাম তোকে শিখিয়েছি তুই নিজে করে নিবি, তো হবে না। আর তোমাদের দাদা ভাইয়ের পায়ে ভীষণ ব্যথা, মানে ভোর 3:30 4টে যায় তো, আর সেই থেকে একভাবে বসেছিল, তো ওই জন্য একটু পাটা ছড়িয়ে নিয়েছে। তো গাইজ তোমরা কিছু মনে করো না। তো আবার ও গুছিয়ে নিয়েছে, আর ও এমনি পরিপাটি খুব, একদম সুন্দর পরিপাটি করে খেতে বসবে একদম। তো এখন উচ্ছে আলুটা মেখে নেবে, মাখা হলেই আমরা খাওয়া স্টার্ট করে দেবো। স্টার্ট করে দিয়েছে অলরেডি। তো প্রথমে ঠাকুরের নাম নিয়ে খাবারটা আমি গ্রহণ করি, তোমরাও চেষ্টা করবে ভগবানের নাম নিয়ে সব কিছু শুরু করা উচিত। তো এই দেখো এবার লাউ চিংড়িটা খাওয়া হবে। আর তোমরা যে আমার ব্লগটি দেখছো তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কোথা থেকে করছো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। দিদি ভাইকে কিন্তু ফুল সাপোর্ট করো। এই দেখো, তো লাউ চিংড়ি খেয়ে নিচ্ছি আমরা এখন। আর তোমরা কে কে আমার বাড়িতে আসতে চাও আর মাছের রেসিপি কী খেতে চাও, আমার বাড়িতে আসলে আমি অবশ্যই করে খাওয়াবো, নো চিন্তা একদম। ঠিকানাটা তোমরা আমার কাছে মানে কমেন্ট করে জানাবে, আমি তোমাদের বলে দেবো। অবশ্যই আমার বাড়িতে আসলে, আর এখন মাছ আসছে অনেক রকম মাছ, তোমাদের অনেক রকম আইটেম করে খাওয়াতে পারবো। আমার বাড়িতে বেড়াতে আসতে পারো তোমরা, সরি আমার বাড়ি বলা ভুল, আমাদের বাড়িতে। তো তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে কে কে আসতে চাও। এই দেখো গাইস, এবারে খাওয়ার সময় তোমাদের দাদাভাই জল খেতে দেয় না, তা সিদ্ধ ভাত খেলে না আমার গলাটা কেমন আটকিয়ে যায়, তো সেই জন্য একটুখানি জল খেলাম। এই দেখো, আর সকাল থেকে তো কিছুই খাওয়ার টাইম হয় না, সত্যি কথা বলতে সকালে যে উঠি একটু দেরি করে, তারপরে যে শুরু হয় কাজ আর শেষ হয় না, এত কাজ মানে। আর আমার সত্যি কথা বলতে বাইরেই তো বেশি কাজ, ঘরের মধ্যে বাসন ধোয়া থেকে চাল ধোয়া থেকে সবজি ধোয়া থেকে কাচাকাচি স্নান করা সবই বাইরে কাজ আমার। আর যতবার যা ধোবো সবজিটা আর জামা কাপড় তো দিনে 2-3বার কাচতে হয়। তো অলরেডি আমার খাওয়াই হয়েই গেছে প্রায়। তো ছেলে লাস্টে রাগটা কমে গেল, এবার চিংড়িটা খাচ্ছে আর ওর বাবার পেছনে লাগছে শুধু, ওই যে একবার একটা লঙ্কা দিয়ে দিচ্ছে, একবার চামচ দিয়ে দিচ্ছে, এই করছে ওর বাবা। আর ও হাতে মানে হাত দেওয়া পছন্দ করে না, জোর করে দিচ্ছে ওর বাবা, ওর পেছনে লাগছে আর কি। আর ও শুধু রেগে যাচ্ছে। তা আমি তার লাস্টে তারপর বললাম যে তোমার খাওয়া হয়ে গেলে তুমি উঠে চলে যাবে। ছেলের পেছনে লাগছে, রেগে গেছে। যে রেগে যায় তাকে রাগাতে নেই, কারণ তার যখন দেখছি বাচ্চা রেগে যাচ্ছে তখন না রাগানোই উচিত। তো গাইজ, একটা সংসার পরিপূরক হয় এরকম হ্যাপি ফ্যামিলি থাকলে, আর আমরা ভীষণ হ্যাপি। 5 minutes later. তো এবারে দুপুরে রান্না হচ্ছে, আর আলুটা থেকে তোমরা বুঝতেই পেরে গিয়েছো যে কি হবে। অনেক দিন মানে 2-3 মাস হয়ে গিয়েছে আমাদের মানে খাসির মাংস রান্না হয় না, সেটাই হচ্ছে। তো সেটাই রান্না করছি, আর গাইস সেটাই দেখতে থাকো। আর খাওয়াটা তোমাদের কাছে শেয়ার করতে পারবো না। তো এই ছিল আজকের ব্লগ, আর নেক্সট আসবো পরের ভিডিও নিয়ে। তোমরা তোমাদের পরিবারের সবাইকে নিয়ে ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, টাটা।